হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা ইউনিক রেসিপি। এইভাবে কেটে নেবেন ভেন্ডিগুলো। আমি পরিমাণ মতো ভেন্ডি কেটে নিয়েছি, পরিমাণ মতো আলু কেটে নিয়েছি, 4টার মতো পেঁয়াজ কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো পেঁয়াজ কেটে নেবেন। পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচ। আমার বেবি খাবে তাই আমি একটু অল্প পরিমাণ কেটে নিয়েছি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কেটে নেবেন। চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়ে চুলাটা অন করে দেবেন। পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। ভেন্ডি ভাজিতে সাধারণত তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়। তারপর আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তেলটা গরম হয়ে আসলে এখন পেঁয়াজগুলো দিয়ে দিবেন। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে নিবেন। এখন কাঁচামরিচ দিয়ে দেবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন, হলুদটাও দিয়ে দেবেন। বেশি ব্রাউন করবেন না, ব্রাউন করতে গেলে কি হবে ভাজিটা কালো হয়ে যাবে, তাই অতটা না ভেজে এভাবে একটু দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে আস্তে আস্তে ভেন্ডিটা দিয়ে দিবেন। এরপর আলু দিয়ে দিলাম। সুন্দর করে নাড়া দিয়ে নেবেন। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা একটু মিডিয়াম থেকে একটু কম আঁচে রাখবেন। 5 মিনিট পরে ফিরে আসছি আবার। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা। এইভাবে উপর-নিচ করে নাড়াচাড়া দিয়ে দিবেন। ভিউয়ার্স, ঢাকনাটা দেওয়ার একটাই কারণ আলুগুলো যাতে সিদ্ধ হয়। এভাবে উপর-নিচ করে নাড়া দিয়ে সুন্দর করে নাড়তে নাড়তে ব্রাউন কালার করে নেবেন। দেখবেন নিচে যেন লেগে না যায়। আমি এখন চলে আসছে, আমি অতটা ব্রাউন কালার করবো না, এটাই হয়ে গেছে আমার ভাজিটা এখন হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখেন ভিউয়ার্স, ভাজিগুলো কত সুন্দর করে হয়েছে। ভাজিগুলো কিন্তু অনেক মজা হয়েছে খেতে। আমি একটু খেয়ে দেখেছিলাম, আর ট্রাস্ট মি, আপনারা এটা তৈরি করে খেয়ে দেখবেন, অনেক অনেক স্বাদ লাগবে, মুখে লেগে থাকার মতো। আচ্ছা ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমার কথা হবে। ওকে, বাই, টাটা।